এ শহর আমার শহর, শহরের প্রাণ বিন্দু হচ্ছে গঙ্গা। তাই আমার কবিতা নদীর ছন্দে। ছল ছল কল কল স্রোতস্বিনী মন্দাকিনী হিমাদ্রি ঘর হতে নেমে আসে ধরণীতে পর্বত তুহিতা জাহ্নবী। সে কোন যুগ থেকে বই চলা তার আপন খেয়ালে, কখনো খরস্রোতা উচ্ছ্বাল কিশোরীর মতো, কখনো মৃদু মন্দ গামিনী বীরা অবনতা প্রগল্ভা নববধূর মতো। জন্মলগ্ন থেকে নদী দুপাশের নগরীকে করেছে উর্বর। আর্যাবর্ত নামে সেই ভূমি প্রাচীন ভারতে ছিল রত্ন প্রসবিনী, ছিল সবুজে শ্যামলি ভরা ক্ষেত আর বনানীর আকর্ষণে সঘন বর্ষা। কত সাম্রাজ্যের এই কথা উর্বর হয়েছে গঙ্গার পরিতে। আধুনিক নগরী গঙ্গার অবদান দুই তীরে গড়ে ওঠা শিল্পের সম্ভার। যে জল অবগাহনে হয় সেই বাড়ি কলুষিত করেছে মানুষ প্রতিপলে। প্রাণী শিল্পাঞ্চলের যত বর্জনীয় ক্লেদ ক্রমাগত পুঞ্জীভূত নদী বক্ষ তলে। শিল্প বয়ে রুদ্ধগতি আজ তুমি স্রোতস্বিনী, অবিরত আবর্জনা বয়ে বয়ে ক্লান্ত ক্লীনাক্ত আজ রত্ন গর্ভ জঠর তোমার, জঠর তোমার। তাই কোথাও যাবে চর, কোথাও বিকল্প পথের সন্ধানে ভাষা বন্যায় নিভৃত চেতনার রুদ্ধ দুয়ারিকায় প্রশ্নের হানি করাঘাত। স্রোতস্বিনী কি ক্লেদ মুক্ত হবে না আবার? নগরীর পঙ্কিলতা কতকাল আর বয়ে যাবে অভাগিনী নদী, কতকাল আর বয়ে যাবে অভাগিনী নদী।